কবিতার নাম রাখলাম সমস্ত সমর্পণ। তোমাকে আমি সমস্ত সমর্পণ করেছি গো, তাই তো তুমি বলো আর বলতে হবে না। তোমাকে আমি সব কিছু দিয়েছি গো, তাও তো তুমি বলো তোমাকে বলতে হবে না। ওগো দয়াময় প্রভু, তুমি তো জানো আমি তুচ্ছ তাচ্ছিল্য করি না কাউকে, তোমাকে বলতে হবে না। ওগো দয়াময় প্রভু, আকাশের ধ্রুবতারা হয়ে যেন থাকতে পারি তোমার চরণে। ওগো প্রভু দয়াময়, তোমাকে বলতে হবে না। তাহলে কেন এত অপরাধ, এত লাঞ্ছনা, কেন এত কটূক্তি, কেন এত বিভীষিকাময় জীবন? আমি তো একটু হাসতে চেয়েছিলাম, যেখানে মনের ভিতর সোনার হরিণটা ছটপট করে, বাইরে বেরিয়ে সবুজ গাছালি, সবুজ পাতার ওপর সে খেলে দুলে বেরোবে আর একটু সবুজ ঘাস খাবে। সেই আস্বাদনটুকু তুমি কেড়ে নিলে প্রভু, তোমাকে বলতে হবে না। তাহলে তাহলে কেন আমাকে অন্য লোকের কাছে চাইতে হয় শেষ ভিক্ষার অঞ্জলি, যে ভিক্ষায় থাকে শুধু মনের কথা আর না পাওয়ার যন্ত্রণা? তোমাকে বলতে হবে না। লোক আমাকে পাগল ভাবে, সেটা কি তুমি ভেবেছ প্রভু? ওগো দয়াময়, সবার জীবন এক ছন্দে বাঁধা, আমার জীবন আজ কেন ভবঘুরে? তোমাকে বলতে হবে না। আমি তো স্টেশনে পথ শিশুদের সাথে খিচুড়ি ভাত খেয়েছিলাম, দেখেছিলাম দশভুজার ঢাকের কাঠির আওয়াজে বাচ্চাদের খেলা। সেই বাচ্চা আর স্টেশনের বাচ্চা মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রত্যেকের জীবনযাত্রার ওপর এক একটা জাদুকাঠি ছুঁয়ে তৈরি করে দাও পরীর মতন, তোমাকে বলতে হবে না। তাহলে কি রেখে যাব বলো, কি বলে যাব? আমি তো জীবন যুদ্ধে জয়ী হতে চাই। এইটুকু আশীর্বাদ করো প্রভু ঈশ্বর দয়াময়, ভগবান আল্লাহ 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 আল্লাহ। আজানের সুর শোনা যায় সেই দূরে, যেখানে সব দুঃখ মিলেমিশে একাকার। তোমাকে বলতে হবে না, তুমি সুখী হও। প্রকৃতির মাঝে তুমি সুখ খুঁজে নাও সখা। নমস্কার।